Pile, ଆଜି ଜ୍ୟାମିତିର ଏକ ନୂତନ ଭାଗ ଯାହାକି ତ୍ରିକୋଣମିତି ଭାବରେ ପରିଚିତ, ତେଣୁ ସେ ସମ୍ବନ୍ଧରେ ଆଜି ଟିକେ ନୂତନ ଭାବେ ଆଲୋକପାତ କରିବା। ତେବେ ତ୍ରିକୋଣମିତି ବିଶେଷ କରି ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜର ତିନିକୋଣକୁ ଆଧାର କରିକି କରାହଉଛି, ତେଣୁ ସେ ତ୍ରିକୋଣମିତି କିଏ ବାହାର କଲା, ସେ ବହି କଣ, ତୁମର ବହିର ଫାର୍ଷ୍ଟ ପେଜ୍ ଦେଇଛି ତାକୁ ଆମେ ମନେ ଦେବା। ଏବଂ ଏଠି ତ୍ରିକୋଣମିତି କହିଲେ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜର ତିନିଟା କୋଣକୁ ବେସ୍ କରି କରାଯାଉଛି, ତେଣୁ ଆମେ ଆଗକୁ ଜାଣିଛେ ଏ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜ ସମ୍ବନ୍ଧରେ ଏଇଟା ନ ପଡ଼ିଗଲେ ତାକୁ ଏଚ୍ କହୁଛେ, ତାକୁ ବି କହୁଛେ, ତାକୁ ପି କହୁଛେ। ତ ପିଏ ସମ୍ବନ୍ଧରେ ସୂତ୍ର ଅଛି, ଆମେ ପଢ଼ିଛେ ଅଷ୍ଟମ କ୍ଲାସରେ, ଏଚ୍ ଭାବୁଛି ବି ସ୍କୋୟାର ପ୍ଲସ୍ ବି ସ୍କୋୟାର ରୁଟ୍ ଓଭର୍, ପି ଭାବୁଛି ଏଚ୍ ସ୍କୋୟାର ମାଇନସ୍ ବି ସ୍କୋୟାର ରୁଟ୍ ଓଭର୍ ଆଣ୍ଡ ସୋ ଏମିତି ବାହାରୁଛି। ତେଣୁ ଏ ପି ବି ଏଚ୍ ସମ୍ପର୍କ ନେଇକି ଆମର ଟ୍ରିଗୋନୋମେଟ୍ରି ବା ତ୍ରିକୋଣମିତି ଆରମ୍ଭ କରାଯାଇଛି। ତେବେ ଏ ତ୍ରିକୋଣମିତିରେ ଯେଉଁ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜର କୋଣର ଆଗୁଣୀ କରାଯାଉଛି, ଏଠି କିଛି ଅନୁପାତ ଆସେ। ଅନୁପାତ ମାନେ ଦୁଇଟି ହିସାବର ତୁଳନା, ଦୁଇଟି ସଂଖ୍ୟା ହଉ, ଦୁଇଟି ଓଜନ ହଉ, ଦୁଇଟି ଉଚ୍ଚତା ହଉ, ତା ତୁଳନା। ସେମିତି ଏଠି ସେଇ ଦୁଇଟା ଭାଗକୁ ତୁଳନା କରିକି ଆମର ତ୍ରିକୋଣମିତିରେ ଛଅଟା ଅନୁପାତ ହେଇଛି। ସେ ଛଅଟା ଅନୁପାତ ହଉଛି ସାଇନ୍, କସ୍, ଟ୍ୟାନ୍, କୋସେକ୍, ସେକ୍, କଟ୍, ଏଇ ଛଅଟା। କିନ୍ତୁ ଏସବୁ ସର୍ଟ ଫର୍ମ, ତାର ଫୁଲ୍ ଫର୍ମ ତୁମ ତ୍ରିକୋଣମିତିର ଯେଉଁ ବହିର ଫାର୍ଷ୍ଟ ପେଜ୍ 145 ସେ ଦେଇଛି। ସେ ଫୁଲ୍ ନାମ ଦେଖିବା, ସାଇନ୍ର SIN ଏଇଟା SIN ଦେଖାହଉଛି, କସାଇନ୍ ତାକୁ ସର୍ଟ ଫର୍ମ କସ୍ କୁହାଯାଉଛି, ଟ୍ୟାଞ୍ଜେଣ୍ଟ ତାକୁ ଟ୍ୟାନ୍ କୁହାଯାଉଛି, କୋଟାଜେଣ୍ଟ ତାକୁ କଟ୍ କୁହାଯାଉଛି, କୋସେକାଣ୍ଟ କୋସେ କୁହାଯାଉଛି, ସେକାଣ୍ଟ ତାକୁ ସେକ୍ ବିଲ୍ କୁହାଯାଉଛି। ଏବଂ ତାପରେ ଆମର ଏଇ ଯୋଉ ଅନୁପାତ ଲେଖିବା ବେଳେ ଧର ଆମେ ସାଇନ୍ ଲେଖିଲେ, ସାଇନ୍ ଆକ୍ଚୁଆଲି ଏତିକି SIN କିନ୍ତୁ ବ୍ୟବହାର କରାଯାଏ ଏତିକି। ତେବେ ଏଟା ଖାଲି ଲେଖା ହବନି, ଆପରେ ଏହି ସଙ୍କେତ ଲେଖା ଦେବେ, ସଙ୍କେତ ବା ତ୍ରିଭୁଜର ତିନିଟା କୋଣ ଦେଉଛି, ଏ କୋଣ, ବି କୋଣ, ସି କୋଣ ଇତ୍ୟାଦି। ତେବେ ଯୋଉ ବିଭିନ୍ନ ସଙ୍କେତ ଲେଖାଯାଏ ସେ ସଙ୍କେତ ଭିତରେ ଗୋଟେ ହେଉଛି ଥିଟା, ବଡ କ୍ୟୁ ଭଳି, ଆଲଫା, ବିଟା, ଗାମା, ଫାଇ ଲେଖାଯାଏ, ଗୋଟାଏ ସାଇ ଲେଖାଯାଏ, ଏବଂ ଆଡାଲ ଯେତିକ ଇଂଲିଶର କ୍ୟାପିଟାଲ ଲେଟର ଏ ଟୁ ଜେଡ୍। ତେଣୁ ଏ ଯୋଉ ଛଅଟା ଅନୁବାଦ ସାଇନ୍, କସ୍, ଟ୍ୟାନ୍, କୋସେକ୍, ସେକ୍, କଟ୍ ଇତ୍ୟାଦି, ତେଣୁ ସାଇନ୍, କସ୍, ଟ୍ୟାନ୍, କୋସେକ୍, ସେକ୍, କଟ୍ ଖାଲି ତ ଲେଖି ହବନି, ଗୋଟେ କରେ ସିମ୍ବଲ ଲେଖା ହବ ବା ସଂକେତ ଲେଖା ହବ। ଧର ଲେଖିଲି ଥିଟା, ସାଇନ୍ ଥିଟା, କସ୍ ଥିଟା, ଟ୍ୟାନ୍ ଥିଟା, କୋସେକ୍ ଥିଟା, ସେକ୍ ଥିଟା, କଟ୍ ଥିଟା। ଆଉଥର ସେଇ ସମକୋଣୀ ତ୍ରିଭୁଜର ତିନି ଭାଗ ପି ବି ଏଚ୍ ବୋଲି କହିଛି, ସାଇନ୍ ଥିଟା ପି ବାଇ ଏଚ୍, କସ୍ ଥିଟା ବି ବାଇ ଏଚ୍, ଟ୍ୟାନ୍ ଥିଟା ପି ବାଇ ବି, କୋସେକ୍ ଥିଟା ଏଚ୍ ବାଇ ବି, ଏଚ୍ ବାଇ ପି ଏଇଟା ଏଚ୍ ବାଇ ପି, ଏଇଟା ପି ବାଇ ପି। ତ ଦେଖାଯାଉଛି ସାଇନ୍ ଯା କୋସେକ୍ ଟା ଓଲଟା, କୋସେକ୍ ଯା ସାଇନ୍ ଟା ଓଲଟା, କସ୍ ଯା ସେକ୍ ଟା ଓଲଟା, ସେକ୍ ଯା କସ୍ ତା ଓଲଟା, ଟ୍ୟାନ୍ ଯା କଟ୍ ତା ଓଲଟା, କଟ୍ ଯା ଟ୍ୟାନ୍ ଓଲଟା। ତେଣୁକରି କୁହାଯାଏ ସାଇନ୍ ଜେ ୱାନ୍ ବାଇ କୋସେକ୍ ବା କୋସେକ୍ ଜେ ୱାନ୍ ବାଇ ସାଇନ୍, ଟ୍ୟାନ୍ ଥିଟା ଜେ ୱାନ୍ ବାଇ କଟ୍ ଥିଟା, କଟ୍ ଥିଟା ଜେ ୱାନ୍ ବାଇ ଟ୍ୟାନ୍ ଥିଟା, କସ୍ ଥିଟା ଜେ ୱାନ୍ ବାଇ ସେକ୍ ଥିଟା, ସେକ୍ ଥିଟା ଜେ ୱାନ୍ ବାଇ କଟ୍ ଥିଟା।
আগাবে অনন্ত হচ্ছে সাইন কু কোসাইন গুণলে ওয়ান কোসাইন কু সেক গুণলে ওয়ান ট্যান র কোস গুণলে ওয়ান এতে তো ট্যান র অলগা সূত্র রয়েছে সাইন বাই কোসটা কোসটা যে এটা ট্যান অপটর অলগা মূল্য এতে তো কি সূত্র অছি বর্গ আকারে কি জানিবা সে বর্গ সূত্র হচ্ছে সাইন স্কোয়ার প্লাস কস স্কোয়ার যে ওয়ান সেক্স স্কোয়ার মাইনাস টেন স্কোয়ার যে ওয়ান কোস স্কোয়ার থিটা মাইনাস কস স্কোয়ার থিটা হল ইয়া বাদে যে পার্টিকুলার আসলে নির্দিষ্ট সাইন স্কোয়ার যে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটা কোস স্কোয়ার থিটা যে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটা সে স্কোয়ার থিটা যে ওয়ান প্লাস টেন স্কোয়ার থিটা টেন স্কোয়ার যে সে স্কোয়ার থিটা মাইনাস ওয়ান কোস স্কোয়ার থিটা ওয়ান প্লাস কোস স্কোয়ার থিটা কোর্সটা যেটা এটা আগে আর লাস্ট সূত্র হচ্ছে স্কোয়ার রুট যে খালি কাটিবা সাইন থিটা কারণ পড়ছে সাইন স্কোয়ার যে ওয়ান মাইনাস কস স্কোয়ার থিটা তো সাইন থিটা হচ্ছে ওয়ান মাইনাস কস স্কোয়ার রুট ওভার কস থিটা হলো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার রুট ওভার ট্যান থিটা সেক স্কোয়ার মাইনাস ওয়ান রুট ওভার সেক থিটা ওয়ান প্লাস টেন স্কোয়ার রুট ওভার কট থিটা রুট ওভার কোস থিটা তেমন এ সূত্রর ভাল ভাবে আমি কণ্ঠস্থ বা মুখস্থ করা পড়ব আপু নকলে ত্রিকোণমিতির কোণী গণিত বা কোণী প্রশ্ন আমি বুঝিপার বুঝিয়া সম্পূর্ণ অসমর্থ হওয়া তেমনি এ সূত্রটি যা বেলে ঘুষিয়া পড়ি তেমন বর্তমান আগু যা পূর্ব মু জোর দৌছি আমি সূত্রটিক ভালি ঘষিবা যাফলে আমি অন্য আমার অনুসারী এই এর যে তিনটা ভাগ আছে খ বিভাগ খ বিভাগ গ বিভাগ আগে করিপার তবে বর্তমান মানে গোটি নম্বর কৌছি অনিশ কহিবি কিন্তু তারপরে সূত্র ভালো ঘষিবার তারপরে নেক্সট ক্লাসে আমি অনুশীলন অধিক ভাবে অগ্রসর হওয়ার তবে সেভেন এর সরি সেভেন এ সেভেন এ দিয়েছি এক নম্বরটা এক নম্বর ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ ইয়ে পুরো সূত্র অনুসারে রয়েছে বি দিয়েছি ট্যান থিটা ওয়ান হলে ট্যান প্লাস কট কেত তো ট্যান থিটা ওয়ান হল কটটা যে ট্যান উল্টা মানে ওয়ান উল্টা সেই ওয়ান তো ট্যান ওয়ান কট ওয়ান ট্যান প্লাস কট ওয়ান প্লাস ওয়ান ইজ টু টু তারপরে বি এটা সূত্র অনুসারে আছে এপটে আইএসএস সূত্র অনুসারে আছে মু কৌছি বি ডবল আই বা বি ট্রিপল আই গোটা গেলে আটটা হয়ে যাব মু ট্রিপল আই কৌছি
দেখছি এক নম্বর ভিত্তি বুঝাইবে এবিসি সমকোণ ত্রিভুজরে বি কোণ হবে ডিগ্রি এবি পাঁচ বিসি বার তো প্রথমে এসি কাটিব আর স্কোয়ার প্লাস আর স্কোয়ার উত্তর এটা তের ভাই ভাগ হবে সে মানুষ কস এ মনে কি কস এ মানে এ কোণ কস তুমি হিসাব এ কোণ এটা হিসাব এ কোণ এটা আমার জেনারেলি আমার সমকোণ ত্রিভুজে এইটা পি এইটা পি এইটা এক্স কিন্তু যেতবেলে কোণ অন্য হিসাব এটা আমি যে কোণ অনুপাত হচ্ছে তুমি সেই কোণ হিসাবে আমি পি বি নেবা কারণ নাইন টু অপোজিট সবলে এক্স হ্যাঁ তেমন বর্তমান এই যে তোর এ কোণ এটা এ কোণ হলে এ কোণ স্থানটাকে আমি পি বি বুঝিবা যাকে বি কোথলে তাকে বি বি বুঝিবা তেমন যে কসে আমি আগে সূত্র আছে বি বাই এক্স বি বাই এক্স বি কি হবে এটা এইটা কারণ এ কোণ তো এইটা বি হবে না কারণ সঙ্গে কোণ সমকোণ হচ্ছে বি আর বদল হচ্ছে বি তো বি বাই এক্স বি এলা এইটা এ বি এস তো এসি হবে তো বি এলা পাঁচ এস এলা তো এইভাবে ভিডিও বলে হইপারিব তেমন কেবল এক নম্বরটা আমি প্র্যাকটিস করিবা কিন্তু মুখ্য বিষয় হচ্ছে যেতিক সূত্র রয়েছে এই ত্রিকোণটির তেমন ভালোভাবে যা বয়ে পাইলি সে ত্রিকোণটির তো কিয়া ত্রিকোণটির কিয়া আবিষ্কার কলে সে গ্রন্থ বা বই না কোণ ইত্যাদি আগে বলি মনে রাখিবা আর যে সাইন কস ট্যান যে ফুল ফর্ম ফুল বার্তা তাকে মনে রাখিবা তারপরে সূত্র দিয়ে ভরি বসিবা এবং তারপরে কেবল ক বিয়ার সেভেন এ র ক বিয়ার কবে আপনি এক নোট হবো আমি ভালো কি ঠিক আছে প্র্যাকটিস করিয়া এইভাবে হবো তো আগামী ক্লাস আমি অন্যান্য নম্বর রয়েছে সেটাকে অগ্রসর হয় তেমন মো এক্সাম রয়েছে এই সেভেন এ র সূত্র এবং সেভেন এ র কবে আর